এই লিসনে আমি সাউন্ডের কিছু কাজ আলোচনা করব। এর জন্য প্রথমে আমি একটি ফোল্ডার করছি। ফোল্ডারের নাম দিচ্ছি মাই ভিডিও। এখানে আমি একটি ভিডিও ইনসার্ট করছি সাউন্ড ফোল্ডার থেকে। একটি ভিডিও ওপেন করছি। ভিডিওটি ড্র্যাগ করে টাইমলাইনে আনছি। ভিডিওটি আমি এখান থেকে কেটে দিচ্ছি। পুনরায় ভিডিওটি আমি ইনসার্ট করছি। এখন আমরা প্লে করে দেখি। আমরা এখানে দুইটি ভিডিও দেখতে পাচ্ছি, একই সাথে চলছে। তো প্রথম যে ভিডিওটি রয়েছে এটির উপর আমরা একটি ইফেক্ট দেব। এর জন্য আমরা ইফেক্ট ট্যাব থেকে আমরা একটি ইফেক্ট ড্র্যাগ করে প্রথম যে ভিডিও ট্র্যাকটি রয়েছে এটার উপর ছেড়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ইফেক্টটি অ্যাপ্লাই হয়েছে। এখন দ্বিতীয় ট্র্যাকের যে ভিডিওটি রয়েছে এটি আমরা একটু বড় করি। এখন প্রথম যে ভিডিও ট্র্যাকটি রয়েছে এটার উপর রাইট ক্লিক করে এটি মিউট করে দিচ্ছি, তাতে প্রথমটি যে সাউন্ডটি আছে সেটা আমরা শুনতে পারবো না। দ্বিতীয় ট্র্যাকটিতে আমরা সিলেক্ট করে রাইট ক্লিক করে এখানে যে স্প্লিট অডিও রয়েছে সেটিতে আমরা ক্লিক করব। তাহলে এই ভিডিওটির যে অডিও অপশন রয়েছে সেটি আমরা এখানে নিচে দেখতে পাবো। এখন আমরা ইচ্ছা করলে এটি মুছে দিয়ে অন্য কোনো সাউন্ড এখানে অ্যাড করতে পারি। এর জন্য পুনরায় ইনসার্ট করে একটি সাউন্ড ফাইল অডিও ফাইল ইনসার্ট করছি। অডিওটি আমরা ড্র্যাগ করে এই জায়গায় এনে দিচ্ছি। আমি বাড়তি অংশটুকু মুছে দিচ্ছি। এখন প্লে করে দেখি। এখন আমরা ইচ্ছা করলে অডিওর অপশনটি আমরা এডিট করে নিতে পারি। এর জন্য অডিও ট্র্যাকটিতে ডবল ক্লিক করে আমরা এর অডিও অপশনটি পেতে পারি, অথবা রাইট ক্লিক করে এখানে অডিও ফিল্টার থেকে আমরা এর এডিট অপশন আসতে পারি। তো অডিও ফিল্টার থেকে আমরা এখানে অনেক ইফেক্ট দেখতে পাবো। আমরা প্রথম যে অ্যাম্পলিফায়ার আছে এটি অ্যাড করে অপশন থেকে আমরা এটির মান যদি 700 করে দিয়ে ওকে দিচ্ছি। এখন আমরা যদি প্লে করি তাহলে শুনতে পাচ্ছি যে এর অডিও অপশনটি আগের তুলনায় অনেক বেড়ে গেছে। এখন আমাদের এই ভিডিওটিতে যদি অনেক নয়েজ থাকে তাহলে আমরা এখান থেকে অডিও ফিল্টার থেকে রিমুভ নয়েজ সিলেক্ট করে
অ্যাড করে দিচ্ছি এবং অপশন থেকে আমরা যদি প্যারামিটার 78 করে দিই, ওকে দিই, তাহলে আমরা এর যে নয়েজ বা শব্দ, বাড়তি শব্দ রয়েছে সেগুলো আমরা এখান থেকে দূর করতে পারবো। তো এইভাবে আমরা বিভিন্ন সাউন্ড এডিট করে নিতে পারি। ধন্যবাদ।